নমস্কার বন্ধুরা, হেলথ টিপসে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা আলোচনা করব কাশির সম্পর্কে। মানে কারোর কাশি হলে সেটি ঘরোয়া উপায়ে আমরা সেটা কিভাবে নিবারণ করব। কাশি, যা আমাদের প্রত্যেকেরই একটুখানি ঠান্ডা লাগলেই হয়ে থাকে। কারো কারো আবার 12 মাসেই কাশি রোগ হয়েই থাকে এমন। কিন্তু ডাক্তারের ওষুধ না খেয়ে যদি আমরা ঘরের এগুলো উপায় করি, তাহলে সেটা থেকে আমরা খুব ভালোভাবেই নিবারণ করতে পারবো। তো বন্ধুরা, আজকে আমরা দেখে নিই কাশি থেকে ঘরোয়া উপায়ে ওষুধ তৈরি করে আমরা কিভাবে মুক্তি পাব। প্রথমত, বাসক পাতার রস বা তুলসী পাতার রস 4 থেকে 6 চামচ নিয়ে অল্প গরম করে সামান্য মধু দিয়ে 5 থেকে 7 দিন খেতে হবে। অথবা বাসক পাতা 10 গ্রাম, তুলসী মঞ্জরি 10 গ্রাম 250 গ্রাম জলে ফুটিয়ে 100 গ্রাম হলে আঁচ থেকে নামাতে হবে। তারপর ছেঁকে নিয়ে 4 চামচ মধু মিশিয়ে দিনে 2 বার করে 5 দিন খেতে হবে। কন্টিকারি মূলের রস 2 থেকে 4 চামচ মধু দিয়ে পরপর 5 দিন একবার করে খেতে হবে। বামনহাটির শিকড়ের ছাল শুকিয়ে ভালো করে গুঁড়ো করে 5 গ্রাম পরিমাণ মতো নিয়ে অল্প মধু মিশিয়ে দিনে 2 বার করে খেতে হবে। 5 দিন এই ওষুধটি খেলে আপনার কাশি খুব তাড়াতাড়ি কমে আসবে। আবার যখন প্রচণ্ড কাশি হয়, তখন একটু করে বচ অথবা কয়েকটি কাবাব চিনি বা একটু করে যষ্টি মধু বা আদার টুকরো মুখে রাখলেও কাশি থেকে তা অনেকটাই মুক্তি পাওয়া যায়। তো বন্ধুরা, আমরা আজকে আলোচনা করলাম যে ঘরোয়া উপায়ে কিভাবে কাশি থেকে আমরা মুক্তি পাবো। আশা করি এগুলি যদি আপনারা করেন, তাহলে এগুলি আপনারা উপকার পাবেন। এটি যদি আপনাদের ভালো লাগে, এটিকে আপনারা লাইক করবেন, কমেন্টস করবেন এবং সকল বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতেও ভুলবেন না যেন।